राम देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोश्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। आमादेर रामकृष्ण मिशन इन्स्टिट्यूट अफ कल्चारेर पूजनीय सम्पादक श्रीमत स्वामी सुपर्णानंदजी महाराज के विनम्र प्रणाम जानाई, उपस्थित सन्यासी बृंदके प्रणाम जानाई, उपस्थित विशिष्ट अतिथिदेर जानाई सश्रद्ध नमस्कार। विवेकानंद सभागृहे आजकेर एई विशेष सन्ध्याय समागत सकल गुणीजन ओ सुधी बृंदके सश्रद्ध नमस्कार एवं छोटदेर स्नेहपूर्ण शुभेच्छा जानाई। आमरा अत्यंत आनंदित आमादेर आजकेर एई विशेष अनुष्ठानेर प्रधान अतिथि रूपे आमादेर मध्ये उपस्थित आछेन श्रद्धेय श्रीजुक्त राजेश पांडे महाशय, मुख्य सचिव क्षुद्र माझारी ও কুটির শিল্প এবং বস্ত্র বিভাগ পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত থাকবেন প্রধান অতিথি শ্রদ্ধেয় শ্রীযুক্ত নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয়, প্রখ্যাত ইতিহাসবিদ, পুরাণ বিশেষজ্ঞ এবং লেখক। কিছু ব্যস্ততার জন্য নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয় এখনো আমাদের মধ্যে উপস্থিত হতে পারেননি, তবে খুব শিগগিরই উনি উপস্থিত হবেন আমাদের জানিয়েছেন। পূজনীয় সম্পাদক মহারাজ এবং বিশেষ অতিথিবৃন্দকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে আমাদের বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়রের সদস্য সমৃদ্ধি হালদার, মেঘরঞ্জনী চ্যাটার্জি রায় এবং অভিজ্ঞান দাস মঞ্চে উপবিষ্ট অতিথিদের বরণ করে প্রণাম জানাবে। উপস্থিত শ্রোতৃমণ্ডলীর অবগতির জন্য জানাই, আমাদের চিলড্রেন্স লাইব্রেরির সদস্যদের কৃষ্টি ও সাংস্কৃতিক বোধের বিকাশের জন্য
ইনস্টিটিউটের অতীতে কোনো এক পর্বে বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়র নামে এক সাংস্কৃতিক প্রাঙ্গণের সূচনা হয়েছিল। চিলড্রেন্স লাইব্রেরির প্রত্যেক সদস্য এই স্টাডি সার্কেলেরও সদস্য। স্টাডি সার্কেলের কর্মসূচিতে রয়েছে মাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সৃজনশীল কর্মশালা এবং বিভিন্ন বার্ষিক প্রতিযোগিতা। আজ সন্ধ্যার অনুষ্ঠানের প্রথম পর্বে রয়েছে 2024 ইংরাজি বর্ষে অনুষ্ঠিত বার্ষিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং দ্বিতীয় পর্বে বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়রের সদস্যরাই আপনাদের জন্য উপস্থাপন করবে বাংলার সনাতন ঐতিহ্যবাহী দেবী বন্দনা মহিষাসুরমর্দিনী। এবার পূজনীয় সম্পাদক শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজী মহারাজকে স্বাগত ভাষণ প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মিতয়ো শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু। So on the eve of the great Sharodiya Durgotsav, we have all assembled here to observe our annual ceremony, paying our homage, obeisance to Mother Durga. And we have been enacting the great tradition that has been developed by the Mohishi Murdini group in Bengal, and we have been copying it and presenting before the audience every year. This is a great tradition. We can hardly forget it, and we relive it, remember it, and get immense joy. We have in our midst the chief guest, Dr. Nisinga Prasad Bhaduri, eminent scholar and writer in Sanskrit. We have a special guest of honor, Sri Rajesh Pandeji, IAS, Principal Secretary, ME and Textile Department of Government of West Bengal. So he has been with us now, right now, and I think that he understands Bengali little bit, if not so clearly and spontaneously as we do. And we are proud that he has agreed to come and bless our little children of our library, children's library, while they are presenting the Mahishasuramardini, I should say lyric, come, what should I say? So, a delicate presentation, I should say, that sort. And since we have the gathering before us, who are mostly from Bengal, I would just say a few words of Mother of the Universe. আমরা মায়ের পুজো করছি। এই বিশ্বমা, বিশ্বজননী, ইউনিভার্সাল মাদার, তারই এক একটি রূপ আমাদের নিজেদের মা। আমরা সবাই ভাবি যে আমরা খুব শক্তিশালী, আমাদের স্ট্রেংথ অ্যান্ড পাওয়ার এর ইয়ত্তা নেই, শেষ নেই। কিন্তু আমরা একথা ভুলে যাই যে কারণ সবসময় সূক্ষ্ম থাকে, অলওয়েজ উইথ হায়ার পোটেন্সি
then the Kali Yuga effect. Our mothers are our causes. We are the effects, Karun, Karju. We are the Karju, mothers. Mothers are Karunu. And when the Karju appears before us, mind that, Karun itself is destroyed. Shodha Banglai bolte gele, eta khub rudo shonabe, khub kostokor mone hobe. আমরা সবাই আমাদের মায়েদের ধ্বংস করে দিয়ে আবির্ভূত হই। আমরা হয়তো সেটা আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না, অনেক সময় এটা অ্যাকসেপ্ট করতে পারি না, অ্যাপ্রিসিয়েট করি অ্যাকসেপ্ট করতে পারি না। সেটা কি করে হয়? আপনারা ছোট ছোট গাছ দেখেছেন, কুমড়ো বীজ লাগাচ্ছেন, মটরের বীজ লাগাচ্ছেন, যে কোনো জিনিস লাগাবেন, যেটা বীজ যাচ্ছে সে বীজ কিন্তু নিজে যখন বেরিয়ে আসছে, অ্যাজ এ প্ল্যান্ট, আউট অফ দ্যাট সিড উই এক্সপেক্ট এ প্ল্যান্ট, ইট কামস আপ বাই ডিস্ট্রয়িং দি মাদার সিড, মাইন্ড দ্যাট। এবং যে প্রাচীনকাল থেকে এখনো পর্যন্ত আমাদের জন্ম দিতে গিয়ে কত মা তাদের জীবন পাত করেছেন তার হিসেব কে রাখে? আমরা কারণকে ধ্বংস করে দিয়ে আবির্ভূত হই। হয়তো আমাদের যারা মায়েরা এখানে আছেন তারা বলবেন যে না, আমরা তো মরিনি, আমাদের মেরে আমাদের ছেলেমেয়েরা আবির্ভূত হয়নি। কিন্তু ব্যাপারটা তা নয়। আমরা মায়েদের যৌবন নষ্ট করে দিয়ে আসি, সেটা কম নষ্ট নয়। দে হ্যাভ টু লুজ দেয়ার ভাইটালিটি, that loss is irreparable. They won't get back. They cannot. সুতরাং আমরা যতই শক্তির বড়াই করি, আমাদের প্রত্যেকের মা আছেন। এবং এটা আমাদের হিন্দু ঐতিহ্য যে এই বিশ্বজননী আমাদের গর্ভধারিণীদের মধ্যেই রয়েছেন। এবং এই বিশেষ বছরের বিশেষ এই দিনগুলি আমরা মাতৃ আরাধনায় ব্যাপৃত হই। কিন্তু কজন আমরা নিজেদের মায়েদের পুজো করি? খবর নেই, কখনো নেই না। অথচ তাদের যন্ত্রণার কথা আমরা বুঝতে পারি না। আমাদের গর্ভে রাখার পরে যন্ত্রণা, তারপর বাইরে বেরিয়ে মায়ের গর্ভ থেকে বের হয়ে আমরা যেভাবে যন্ত্রণা দিই, মাতৃ স্বরূপের মাতৃরূপের অবহেলা করি, অনাদর করি, তার তুলনা নেই। তা আমি এটা আপনাদের কাছে উদাত্ত কণ্ঠে ঘোষণা করছি যে আপনাদের সরে আসতে হবে এই ভাবনা থেকে। কার মা সেটা বড় কথা নয়। একজন মা যখন, তখন তিনি কারো না কারো মা, আমারও মা। সেই মাতৃজাতির অপমান সন্তান সহ্য করবে না। এমনকি বাবার বিরুদ্ধেও মায়ের যদি সম্মান রক্ষার জন্য লড়তে হয়, ছেলে লড়বে। সেই জন্যই সন্তানের জন্ম, সন্তানকে তিনি মায়েরা এত গৌরবের জিনিস বলে মনে করেন। এ তো তুলনা নেই সেই মায়েদের অনাদর প্রতিষ্ঠা আমাদের জীবনে নেই, সেই জন্য আমরা দুর্ভাগা। এটুকু বোঝা উচিত আমাদের দুর্ভাগ্য এটা। সুতরাং যারা এখানে আছেন, মায়েরাও আছেন, মায়েদেরও মা আছেন, এটা ধরে নেবেন। আপনারা যে ফ্যামিলিতে থাকেন সেই ফ্যামিলিতে মাতৃপূজা শুরু করুন। আপনারা বড়রা, যারা মায়েরা আছেন, বাবারা আছেন, নিজেদের মায়েদের যদি বেঁচে থাকেন যথাযথ সম্মান করুন। অন্তত এই তিনটে দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, তারা পুজো পাবেন। তারা অভ্যস্ত নন, কিন্তু এই অভ্যাস আমাদের সমাজে আনতে হবে। তা নইলে সে অনাদরটি ভীষণ আকার ধারণ করে। কি করে সেটা আপনারা বুঝতেই পারছেন। আমরা চাই
অন্তত মহাষ্টমীর সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকেরই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়া দরকার, অন্তত বাইরে জগৎকে দেখানো যে না, আমরা যাকে পুজো করি তাকে কেউ অপমান করতে পারে না, আমার মা আমাদের মা, বাবারা মায়েরা তাদের মায়েদের শ্রদ্ধা করবেন, যদি তারা মাতৃহীন বা পিতৃহীন হয়ে থাকেন তাহলে ছবি আছে ছবিতে তত সম্মান জানাবেন, এবং আপনাদের ছেলে মেয়েদের সেটি অনুসরণ করতে বলবেন। আমি তো মনে করি মা সন্তানদের জীবনে মাই সব, তার প্রমাণ সন্তানদের উপস্থাপিত করতে হবে সমাজের কাছে। এই কটি কথা বলি এবং এই কথাটা বিশ্বাস করতে বলি যে আমাদের যে মাতৃশক্তি সেটা জড় শক্তি নয়, এটা চৈতন্য শক্তি। শক্তির খেলা জড় জগতে দেখতে পাই, এই মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে আমরা অভূতপূর্ব চৈতন্য শক্তির সাধনা করি এবং আমরাও চৈতন্যবান বা চৈতন্যবতী হই। আজ এই মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানটির প্রাক্কালে আমার স্বাগত ভাষণের মাধ্যমে আপনাদের কাছে আমার এই নিবেদনটি উপস্থাপিত করলাম। আপনারা সকলেই আমার শ্রদ্ধা ভক্তি প্রীতি ভালোবাসা জানবেন। সবাই মা, এই সন্তানদের গড়ে তুলুন সেইভাবে, সুকোমল মনোবৃত্তি সব শিশুরা এখানে সব আপনাদের কোল আলো করে বসে আছে, তাদেরকে কালের হাতে থাকলো বলে ছেড়ে দেবেন না, তাদের চিত্তকে জাগ্রত করুন। সেই জাগ্রত চিত্তের মধ্যে রক্ত মাংসের সমস্ত অর্গানগুলো রয়েছে ঠিকই, কিন্তু তার মধ্যে আছে একটি চিৎশক্তি চৈতন্য শক্তি, তার বিকাশ হোক। আপনাদের সকলকে স্বাগত, এবং যারা এখানে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে ছেলেমেয়েরা, তাদেরও আমি অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। জয় মা। সম্পাদক মহারাজকে প্রণাম ও ধন্যবাদ তাঁর এই মূল্যবান ভাষণের জন্য। এবার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীযুক্ত রাজেশ পাণ্ডে মহাশয়কে আমাদের ছেলেমেয়েদের উদ্দেশ্যে তাঁর আশীর্বাণী প্রদান করতে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার গোল পার্ক ম্যানেজিং কমিটির পক্ষ থেকে মহিষাসুর মর্দিনী যে কালচারাল প্রোগ্রাম আজকে হচ্ছে, এখানে অনুষ্ঠিত হচ্ছে, বিং প্রেজেন্টেড বাই দি মেম্বার্স অফ দি জুনিয়র বিবেকানন্দ স্টাডি সার্কেল ফ্রম দি চিলড্রেন্স লাইব্রেরি ইন দিস এস্টিমড ইনস্টিটিউশন। উপস্থিত আছেন স্বামীজি, স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, স্বামী আদি পুরুষানন্দজি মহারাজ আছেন এখানে। এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত যারা ছাত্র ছাত্রীরা, তাদের অভিভাবক, মা বোনরা, প্যারেন্টস এটসেট্রা, হোয়াট আ গ্রেট ইনস্টিটিউশন দিস মিশন, রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার ইজ, দ্য পারফেক্ট সিট ফর এক্সেলেন্স ইন কালচার।
inculcating not only the Indian culture but also imbibing the culture from all over the world. One of the largest libraries in this part of the country, a museum taking a lot of courses in not only in Indian languages but also languages of the world. Before this program, I had the fortune to visit the various centers here, and I really feel je Pashchim Bange Kolkata e dharan ekta center ekhane royeche ebong it has been there since 1938. What a heritage center it is. To jai hok eta ei program ta ajke Maheshasur Mardini jeta if I can the verse which has been penned by Adi Shankaracharya, and it the first stanza goes like this: Aye giri nandini nandit medini vishwa vinodini nandit note girivar vindh shirur adhini vasini vishnu vilasini jishnu note bhagavati he shiti kanth kutumbini bhuri kutumbini bhuri kate jay jay he maheshasur mardini ramyakat darpini shail sute. So this is basically invoking the mother, what Swamiji mentioned. This is celebrating, this is paying homage to the mothers and daughters of the world and taking refuge in their auspicious feet. This is what the first stanza of Maheshasur Mardini is. And there are 21 stanzas. I think those who are religious minded, they would have certainly gone through them. But then this first stanza is so powerful. This is really the strength of our culture. This is the strength of our nation. Now, today's cultural program, I understand that the small kids from the library of this esteemed institution, they have put together a lot of they have participated in a lot of these events, the events which are not only co-curricular, extracurricular in nature, but also they are competitive. They ensure that the children, the best in the children comes out. They ensure that through these activities, the students, the children, they understand how they can compete, how they can bring out the best among themselves, and that is what this esteemed institution is trying to bring forward. Swamiji had said, we want education by which character is formed, strength of mind is enhanced, intellect is expanded, and by which one can stand on one's own feet. Education must build up character and manifest our real nature. Personality is the influence, the impression one creates on the others. The main aim of education is to achieve extensive perfection already in men and if we extend the analogy of what Swamiji said about sports, about football in particular, and what he said, in kicking a ball or playing a game, you are much closer to the divine than you will ever be in a prayer. Because you can pray without involvement, but you cannot play the sport without involvement, and involvement in the sense of life. Similar goes with the various kinds of activities, whether it is painting, whether it is elocution, whether it is speech. You have to get yourself involved. You have to immerse yourself in it. And the best will come out only when you immerse into it fully, not wholeheartedly. That is what is necessary. Going by what Swamiji, when he set the tone, the nation cannot progress without the contribution of women. Our great nation has had strong
leaders from old ages. And on this, what Swamiji said, all nations have attained greatness by paying proper respect to women. That country and that nation which does not respect women have never become great. So that is what, even on the issue of women empowerment, Swamiji had to say. So I would not like to extend much of my speech here. I think we are all waiting for the winners of the various events to be recognized, to be awarded, and I would like to end with a great quote by Swamiji: learn everything that is good from others, but bring it in and in your own ways absorb it, do not become others. Do one thing at a time, and while doing it, put your whole soul into it to the exclusion of all else. Thank you. Namaskar. অসংখ্য ধন্যবাদ শ্রীযুক্ত রাজেশ পাণ্ডে মহাশয়কে। 2024 ইংরাজি বর্ষে বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়রের সদস্যদের জন্য অনুষ্ঠিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের এখন পুরস্কার দেওয়া হবে। তাদের হাতে পুরস্কার এবং স্মারক তুলে দেবেন মঞ্চে আসীন অতিথিবৃন্দ এবং আমাদের ইনস্টিটিউটের পূজনীয় সম্পাদক মহারাজ। প্রথমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবার জন্য শ্রীযুক্ত পাণ্ডে মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। কুইজ প্রতিযোগিতা 2024 প্রথম স্থানে রয়েছে গ্রুপ অগ্নি। অগ্নির সদস্যদের ডেকে নিচ্ছি। অরুণাভ সেনগুপ্ত, আদ্রিকা দাশগুপ্ত, কুন্দেন্দু ঘোষ, এবং ইন্দ্রাণী চক্রবর্তী। দ্বিতীয় স্থানে রয়েছে গ্রুপ বরুণা। বরুণার সদস্যদের ডেকে নিচ্ছি। আত্রেয় মুখার্জি, তমোহা প্রামাণিক, দেবার্ঘ দাস, এবং অভিজ্ঞান দে। কুইজ প্রতিযোগিতার তৃতীয় স্থানে রয়েছে গ্রুপ সূর্যা। সূর্যের সদস্যদের ডেকে নিচ্ছি। স্বার্থ জানা, সাত্বিক দাস,
অভিজ্ঞান দাস এবং স্বস্তিক ধর অঙ্কন প্রতিযোগিতা 2024 গ্রুপ এ প্রথম হয়েছেন বিহান মুখার্জি দ্বিতীয় লোকাংশ আঞ্চলিয়া এবং তৃতীয় অরিন্দম নাগ গ্রুপ বি প্রথম শ্রীবিদ্যা গুহরয় দ্বিতীয় নীলোহিত মুখার্জি এবং তৃতীয় অদ্রিজা সাহা গ্রুপ সি প্রথম সাবেরী সেন দ্বিতীয় অর্ঘ কর্মকার এবং তৃতীয় সাত্বিক দাস আবৃত্তি প্রতিযোগিতা 2024 প্রধান অতিথি শ্রীযুক্ত নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয় উপস্থিত হয়েছেন ওনাকে অনুরোধ জানাব আমাদের বাচ্চাদের জন্য কিছু বলতে বলবেন না কিছু আচ্ছা আচ্ছা আবৃত্তি প্রতিযোগিতা 2024 গ্রুপ এ ইংরাজি মাধ্যমে প্রথম অরিন্দম নাগ দ্বিতীয় ইভান চক্রবর্তী এবং তৃতীয় অন্তরীপ ভট্টাচার্য
ग्रुप ए बांगला माध्यमे प्रथम हुए छे बोर्निक विश्वास द्वितीय देवस्मित शाहा एवं तृतीय स्वप्ननील रॉय ग्रुप बी इंग्रजी माध्यमे प्रथम राया चाकी जुग्म भावे द्वितीय हुए छेन श्रीविद्या गुहराय एवं शुभायन चट्टोपाध्याय जुग्म भावे तृतीय सौमांगी मजुमदार एवं कायरा रॉय सौमांगी मजुमदार एवं कायरा रॉय ग्रुप बी बांगला माध्यमे प्रथम देवार्घ दास द्वितीय श्रीमंती चंद्र एवं तृतीय समन्तक माइति আমাদের লাইব্রেরিয়ান মহারাজ এবার বাচ্চাদের স্বামী বেদনিষ্ঠানন্দজি মহারাজ বাচ্চাদের পুরস্কার তুলে দিচ্ছেন গ্রুপ সি ইংরাজি মাধ্যমে প্রথম উর্জশী তরফদার দ্বিতীয় সৃজিতা হালদার এবং তৃতীয় এনাক্ষী ভট্টাচার্য গ্রুপ সি বাংলা মাধ্যমে প্রথম হয়েছে সাত্বিক দাস দ্বিতীয় সোহিনী ঘোষ এবং তৃতীয় শিবনন্দিনী ভট্টাচার্য তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা অর্থাৎ এক্সটেম্পোরি কম্পিটিশন 2024 গ্রুপ ওয়ান চিলড্রেন সেকশন বাংলা মাধ্যমে প্রথম বিনীতা মণ্ডল দ্বিতীয় বিহান মুখার্জি এবং
তৃতীয় ইন্দ্রাণী চক্রবর্তী ইংরাজি মাধ্যমে প্রথম হয়েছে দেবার্ঘ দাস দ্বিতীয় দেবস্মিত সাহা এবং তৃতীয় লোকাংশ আঞ্চলিয়া গ্রুপ টু জুনিয়র সেকশন বাংলা মাধ্যমে প্রথম বিতান মজুমদার দ্বিতীয় আত্রেয় মুখার্জি এবং তৃতীয় শ্রেয়া মজুমদার ইংরাজি মাধ্যমে প্রথম অরুণাভ সেনগুপ্ত দ্বিতীয় তোষা চক্রবর্তী এবং তৃতীয় শিবনন্দিনী ভট্টাচার্য ধন্যবাদ মহারাজ এবার শারদ আগে স্বাগত বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়রের সদস্য সমৃদ্ধি হালদার মেঘরঞ্জনী চ্যাটার্জিরা এবং অভিজ্ঞান দাসকে আরেকবার মঞ্চে ডেকে নেব আমাদের প্রধান অতিথি শ্রীযুক্ত নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমরা প্রথমেই নৃসিংহদাকে স্বাগত জানিয়েছি এবং এও বলেছি যে বর্তমান যুগে যারা সংস্কৃত সাহিত্য এবং দর্শনে ব্যুৎপত্তি লাভ করেছেন এবং বিচে আছেন সজীব আছেন সক্রিয় আছেন তাদের অগ্রগণ্য এই নৃসিংহপ্রসাদ অধ্যাপক নৃসিংহপ্রসাদ ভাদুড়ির মুখে এখনো আপনারা অনর্গল ভাগবতের কঠিন কঠিন শ্লোক উদ্ধৃতি শুনতে পান বক্তৃতার মাঝে গীতার তো হবেই চণ্ডীর সুন্দর করে বলেন আমাদের মনগুলিকে একাগ্র করে তোলেন সে সময় আমরা খুব কৃতার্থ হই এবং এই সব অনুষ্ঠানে আমরা তাকে স্মরণ করি করতে বাধ্য হই আমাদের আর কেই বা আছেন এখন অগ্রগণ্য সারস্বত সমাজের অগ্রগণ্য পণ্ডিত তা এই সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের রচিত মহিষমর্দিনী সেই কণ্ঠ হয়তো আমরা পাব না ছেলে মেয়েদের সামনে
ছেলেমেয়েরা সামনে উপস্থিত সকলের সামনে সেই স্ক্রিপ্ট সেই ভাষা অনুকরণ করে আপনাদের আনন্দ দেবে। এই মাঝে ফাঁকে আমি নিঃসিংহ থেকে অনুরোধ করব, এই 5-10 মিনিটের মধ্যে তার একটি মনোজ্ঞ ভাষণ আমাদের উপহার দেন। আমি ওখানেই বলিনি, নৌমিড্যতে প্রবপুষে ত্বরিদম্বরায় গুঞ্জাবতংস পরিপিচ্ছলসন্মুখায় বন্নস্রজে কমলমেত্র বিষাণু বেণু লক্ষ্মশ্রিয়ে মৃদুপদে পশুপাঙ্গজায়। দেখুন, ইনি আমার আরাধ্য দেবতা, সেই রাখাল রাজা, কোথায় বসে বাজাও বেণু সেই মানুষটা, কিন্তু আমার উপরে মায়ের খুব কৃপা। আমি বৈষ্ণব বাড়ির মানুষ হলেও মায়ের ওপর খুব কৃপা। এবং আমার মনে আছে যে আমি একসময় কালীঘাটে যাচ্ছিলাম, আমার সঙ্গে ওই শ্রীবাসঙ্গন আছে নবদ্বীপের, তার একজন গোস্বামীজি, তার নামও আবার শ্রীজীব গোস্বামী, তার বিশাল চেহারা, 6 ফুটের ওপরে লম্বা, গৌর বরণ ইত্যাদি। তো তিনি বললেন যে চল বাবা মা যোগমায়াকে দেখে আসি, কালীঘাটে যাব। যোগমায়া মানে বুঝলাম এটা যে যোগমায়া হচ্ছেন তিনি যিনি ভগবানকে পর্যন্ত ভুলিয়ে রাখেন। মহামায়ার যে কাজ, আমরা এটা বিশ্বনাথ চক্রবর্তী লিখছেন ভাগবত পুরাণের কোনো একটা শ্লোকে, যে মহামায়ার কাজ হচ্ছে যে তিনি সমস্ত জগতের যে আমাদের ভ্রান্তি, অর্থাৎ আমরা তো সবসময় ভাবছি যে এটা সত্য এটা সত্য, আমাদের মা বাবা থেকে আরম্ভ করে স্ত্রী পুত্র গৃহবৃত্ত দ্বারা যা কিছু আছে সব সত্য। এখন এই ভ্রান্তি যে আছে না, আমরা বেঁচে গেছি এই ভ্রান্তির জন্যে, যার জন্যে শেষ পর্যন্ত দেবীর উদ্দেশ্যে আমরা তো এটা বলি, ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যাই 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 নমো নমঃ। তো আমরা সেই যে ভ্রান্তি নিয়ে আছি, সে ভ্রান্তির একটা মজা আছে, যেটা সুরত রাজা আর এই যা মেধস মুনির সামনে চণ্ডী রহস্য যখন তিনি বলছেন, তিনি বলছেন তথাপি মমতা বর্তে মোহ গর্তে নিপাতিতা, অর্থাৎ তিনি যদি এরকম মায়ার মধ্যে রেখে দেন আমাকে, আমরা মোহ গর্তের মধ্যে ঢুকে যাই সবাই, এবং আমরা এই জগৎকে সত্য বলে সব কিছু বিলাস করতে থাকি। আর এটাও তো ঠিক যে শুধুই যদি জগৎ মিথ্যা জগৎ মিথ্যা বলতে থাকি, তাহলে জগতে থাকার আর কোনো মানে হবে না। শঙ্করাচার্য ওটা করতেন যে সব কিছু ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মই বা না পর, ব্রহ্মই হচ্ছে একমাত্র সত্য আর সব কিছু মিথ্যা, এইটা যখন বলতেন। এবং তিনি কে? তিনি আমি, আমি তিনি, এই যে অদ্ভুত অদ্বৈতবাদ। আমরা তো বৈষ্ণব ঘরের মানুষ, অদ্বৈতবাদের পক্ষে নই, কিন্তু তো অদ্বৈতবাদের বিপক্ষেও নই, কারণ আমরা জানি সব কিছু সেই জায়গায় গিয়ে শেষ হয়। হ্যাঁ, আমরা এটা বুঝতে পারি, জানি, অন্তত তাত্ত্বিকভাবে সেটা জানি, কিন্তু কথা হচ্ছে যে এই যে শঙ্করাচার্য সম্বন্ধে একটা গল্প আছে যে তিনি কাশীর তো প্রচুর ষাঁড়, প্রচুর গলিয়ার ষাঁড়, এর জন্যই কাশী বিখ্যাত। তো কাশীতে শঙ্করাচার্য এরকম ষাঁড় টাঁড় রয়েছে, একজন দাঁড়িয়ে আছেন, তিনি শিষ্যদের সঙ্গে কথাবার্তা বলছেন, প্রচুর বড় তাত্ত্বিক আলোচনা হচ্ছে, এর মধ্যে একটা ষাঁড় তেড়ে আসে। শঙ্করাচার্য তখন কিছু না পেয়ে সামনের একটা বাড়ি ছিল তার একটু উঁচুতে উঠে যান, সিঁড়ি বেয়ে উপরে উঠে যান, ওই বাইরে একটা দাওয়া থাকে অনেক উঁচু উঁচু বাড়ি, সেখানে উঠে যান ওই দাওয়াতে। তখন শিষ্য বললেন আপনি তো বলছেন ব্রহ্ম সত্যম জগন মিথ্যা, জগতের সব কিছুই মিথ্যা, তাহলে যে ষাঁড় তেড়ে আসলো আপনি তো এটা মিথ্যা ভাবতে পারতেন,
শঙ্করাচার্য অত্যন্ত বুদ্ধিমান মানুষ, বলে সাঁর তেরে আসাটা যেমন মিথ্যা, আমার অমনি ওপরে উঠে যাওয়াটাও মিথ্যা। তো এই যদি মানে অদ্বৈতবাদ কি সাংঘাতিক জিনিস, আমি সেই দিন বুঝতে পেরেছি যে শঙ্করাচার্যের মতো মানুষকেও এরকম চতুর্বুদ্ধির আশ্রয় নিয়ে বলতে হয়েছে যে দুটোই মিথ্যা, ব্রহ্ম সত্য। ষাঁড়ের গুঁতো খেলে তিনি কি করতেন তা আমি জানি না, কিন্তু বলতে পারতেন কি এই গুঁতোটাও মিথ্যা আমি জানি না। আমরা তো এই সংসারের গুঁতোর মধ্যে থাকি, কিন্তু আবার প্রভু তো আনন্দের মধ্যেও থাকি, তাই না? স্বয়ং রবীন্দ্রনাথ তো বলেছেন যে জীবনটা যে মিথ্যে মায়া সেটা জানার আগে, হ্যাঁ, ফুরায় যেন সব কিছু যেন ফুরিয়ে যায় তার আগে, জীবনটা মিথ্যে মায়া জানার আগে সব কিছু ফুরিয়ে যায়। কাজেই ইয়াদেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা। কিন্তু ওই মেধাসমনি বলে দিয়েছেন যে উনি যেরকম মায়া মোহের মধ্যে সব রেখে দিচ্ছেন, তুমি যদি তার আশ্রয় নাও তাহলে তিনি আবার সব মায়ামোহ দূর করে দেবেন। তো আমরা সেই যে আশ্রয় জাতীয় সুখ, সেই যে দেবী মহামায়া দুর্গা তার সামনে আগমনী আসছেন তিনি, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলেছেন যে একদম বেশি কথা বলবেন না, দাঁড়িয়ে বললে আরো বেশি বলে ফেলবো নাকি উনি ভাবে, কাজে সেই জায়গায় ওনাকে শান্ত করে আমি মহামায়ার ভগবতী মহামায়ার আগমনী প্রতীক্ষা করছি এবং তিনি যেন আমাকে অশেষ ভ্রান্তি দেন, ভ্রান্তি দিলে এখনই দিলে পারতেন যাতে করে আমি ভাবতাম যে উনি মিথ্যে বলছেন, ভ্রান্তি আমি আরো বলতাম, কিন্তু সেটা না করিয়ে আমার ভ্রান্তিটা আমি এখন সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন। ধন্যবাদ শ্রীযুক্ত নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয়কে। এবার মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী সদস্যদের হাতে স্মারক তুলে দেবেন পূজনীয় সম্পাদক শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজী মহারাজ। মহিষাসুর মর্দিনীর অংশগ্রহণকারী সদস্যদের একে একে এবার মঞ্চে ডেকে নিচ্ছি। অভিজ্ঞান দাস, অধিশ্রী মান্না, অদ্রিজা চ্যাটার্জি, আদ্রিতা সাহু, অরুণাভ সেনগুপ্ত, আত্মপ্রদীপ দাস, আত্রেয় মুখার্জি, বিতান মজুমদার, বৃষ্টি ভৌমিক, দেবাদ্রিতা রায়চৌধুরী, দেবার্ঘ কর্মকার, ধ্রুপদ নাগ, দীপিকা পাণ্ডা, এনাক্ষী ভট্টাচার্য, যশস্বী পাঁজা, জিনিয়া চ্যাটার্জি, কথামৃতা দাস, কৃষাং চৌধুরী, কৃতেশনী চৌধুরী, মেঘরঞ্জনী চ্যাটার্জি রয়, ঐশানী সমাজদার, ওম আচার্য, প্রাজ্জ্বল ঠাকুর, প্রতিশ্রুতি মণ্ডল, প্রত্যয়ী ঢাক, রশ্মী ঠাকুর, সাবেরী সেন, সম্বোধি দত্ত, স
সমৃদ্ধি হালদার, সঞ্জনা হাজরা, সার্থক জানা, সাত্বিক দাস, শিবনন্দিনী ভট্টাচার্য, শুভাঙ্গী চ্যাটার্জি অনুপস্থিত, সোহিনী ঘোষ, সমৃতা সরকার, শ্রীবিদ্যা গুহরায়, শুভাশিস চট্টোপাধ্যায়, সুমেধা দাস, তমোহা প্রামাণিক, তন্নী সরকার, তোষা চক্রবর্তী, সুকান্ত পোদ্দার এবং দেবাশিস সমাজদার। ধন্যবাদ মহারাজ। আমাদের পুরস্কার বিতরণী পর্ব এখানেই শেষ। মাননীয় অতিথিদের অসংখ্য ধন্যবাদ তাঁদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। বিবেকানন্দ স্টাডি সার্কেল জুনিয়রের উপস্থাপনায় এখন শুরু হচ্ছে গীতি আলেখ্য মহিষাসুরমর্দিনী। মঞ্চ প্রস্তুতির জন্য আমরা কিছু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। কিছুক্ষণের অপেক্ষা করুন, কারণ আমরা খুব দ্রুত আবার ফিরে আসছি। এরপর শুরু হবে গীতি আলেখ্য মহিষাসুরমর্দিনী। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।